হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি আছি আপনাদের সঙ্গে মামুন ফিশিং। আজকে আমি আপনাদেরকে দেখাবো পুকুরে কিভাবে মাছ ধরতে হয়। এই যে আমার পিছনের দিকে পুকুর, এটা আমাদের পুকুর, আমরা চাষ করি। এই পুকুরে আমি মাছ ধরবো বড়শি দিয়ে। চলুন আপনাদেরকে আমি দেখাই, কথা না বাড়িয়ে।
বন্ধুরা দেখতে পেলেন আমি কিভাবে মাছ ধরলাম, আমাদের চাষের পুকুর, এটা আপনাদেরকে দেখানোর জন্য আমি ধরলাম। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর দেখা হবে আবার পরের নেক্সট ভিডিওতে, আপনারা খালি আমাদের সাথেই থাকবেন।